नमस्कार बन्धुरा कृष्णा रान्नाघर विद भिलेज फूडे अपन सकल के स्वागत जानिए आज के रेसिपि शुरू कर आज के अपन सामने दोटो रेसिपि नहीं चले आज के रेसिपिगुलो बनाब से आम देर तर कारण हे एम सीजन चलते तो एन जतटा सम्भव बसि बेसि रेसिपि खेते हैं और आज के दोटो रेसिपि नहीं एकदम ठंडा ठंडा रेसिपि सामने जामाई षष्ठी आसते तो जामाई ये बनिए दीते जामाई भीषण भीषण खुशी है नर्माली शरबत ना बनिए दिए बरंच आमेर जिनिसगुलो कर देवें जामाई एकदम कि बोलब खे पुरो मन प्राण ठंडा हो जाए गरमे रोदे तो सब कष्ट शवशुर बाड़ी आसबे तो से ही शाशुड़ी मा जी निजे हाथे बनिए दे ठंडा ठंडा आमेर जूस व ठंडा ठंडा आमेर लस्सी तेल तो कथाई नहीं तो आमेर जूस व लस्सी खावर पर जामाई और बाड़ी थेके जेते ही चाहबे ना दिन चार पाँच थेके जाबे तो काँचा और पाका आम निये चले एसेछि आमि और ये काँचा पाका आम दिए आज के आमेर जूस और लस्सी बनिए देखाबो खूब सहज और क्यों बनाची से अपनारा देखते थकूँ एकदम प्रथम के शेष पर्त भिडियो देखते थकूँ एतटुकू स्किप ना कर तब बुझते क्यों बनाची और देखें बाच्चारा बहरे बेरोले मैंगो फुटी खेते खूब मैंने बायना कर सब समय चाहिए किने दाओ किने दाओ तो दोकान थेके ना किने जदि बाड़ीते एइभावे बनिए दें एकदम पुरोपुरी फुटिर मतो खेते लागबे तो से ही भावी हमें अपने देखिए देव तो चलो राननाटा शुरू कर दी और आज के राननाघरे तो रान्नाबान्ना करते हमारे एक विड़ी आखने रान्ना करी से काछे एक विड़ी आज सकाल प्रचंड जोरे माइकर आवाज़ आसछे प्रचंड गान बाजे तो गान बजले खूब ही असुविधा है हमारे भिडियो करते कारण अपनारा खूब सुनते पाबेन कथागुलो और ताछाड़ा ये देखो हमारे बाड़ी जो कथा बोलते एखे हल्का हल्का आसते क्योंकि अपनारा तो अतटा बुझते पर सुनते तो से ही राननाटा एखे ही हो तार साथे साथे आरेकटा जिनिस आपनादेर देखाबो जे किभाबे आमेर एकटा लिकुइड तैरी करे सेटाके आपनारा संरक्षण करे रेखे दिते पारबेन फ्रिजेर मध्ये तीन मास पर्यन्त आमेर सीजन चले जाओयार परो ओटा आपनारा जखन तखन बार करे सेटा दिये आपनारा लस्सी बा आमेर जे फ्रुटी बा जूस जाई बोलेन ओगुलो बानिये खेते पारबेन खूब सहजई सेटाओ आमि देखिये देब एखाने हिमसागर आम निएछि आमि सब समय हिमसागर आम दिये बानानोर चेष्टा करि कारण हिमसागर आमेर मध्ये कोनो रकम चोच थाके ना सेई जोन्नो आमि हिमसागर आमटाई निई तो आपनारा जे कोनो आम दिये बानाते पारबेन किन्तु चोचटा किभाबे बाद देबेन सेटाओ देखिये देब जबे थेके स्कूले छुटी पड़ेछे शुधु दिन रात बर्णित खेला और खेला माने जखन स्कूल चलछिल तखन स्कूल पड़ा इस सबने व्यस्त छिल एखन तार शोध तुले निच्छे सकाल थेके शुरू करबे खेला एई बान्धबीरा सब बाड़ी गेल चान करे चुला जेस नि आमरा चले आसछि किरे हां बड़ एकटा पुतुल निये बसेछि भात खेयेछिस जा भात खेये जा भात खेये आसबि जा एसे आमार काछे बस बिजा आमि तो तोके करछि जा चुलटा आँचरा एकटा हेयर बैंड दिया जाओ पाका जे आमगुलो नियेछे ओगुलो हिमसागर और जे दुटो काँचा आम नियेछे एगुलो चाटुज्जे चाटुज्जे नामे आमादेर एखाने परिचित और किछु नाम आछे कि जानि ना मोट आमी छटा पाका आम नियेछिलाम और दुटो काँचा आम नियेछिलाम एई बाटिटाते दुटो पाका आम कुचिए रेखेछि और एई बाटिटाते चारटे पाका आम आछे दुटो काँचा आम आछे कुचोनो कड़ाइते सामान्य एकटुखानि जल देब चारटे पाका आम दुटो काँचा आम जे बाटिते कुचिए रेखेछिलाम सेइटा आमी दिये दिच्छि कड़ाइर मध्ये एक बाटि चीनी दस थेके पंद्रह मिनट ढाका दिए दीजिए दस पंद्रह मिनट पर ढाका खुले दीजिए और आमगुलो अनेकटा सिद्ध हो गए ये नामिए नेब सिद्ध करे निये आमटाके एरकम एकटा आलू मैशार दिए एइभावे एकटुखानि पेस्ट करे नेब
গরম অবস্থাতে পড়লে কিন্তু এটা তাড়াতাড়ি হবে এবং ভালোভাবে এটা গলে গলে যাবে। সিদ্ধ করে নিয়ে আমটাকে যতটা সম্ভব আমি একটুখানি ম্যাশ করে নিয়েছি, এবার ওটা খুব ঠান্ডা হোক ততক্ষণে আমি আমের লস্যিটা বানিয়ে নেব। এখানে যে বাকি আমটা কুচিয়ে রেখে দিয়েছিলাম পাকা আমটা, তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। হিমসাগর আম খুবই মিষ্টি আছে, তাই চিনিটা আমি একটুখানি মেপে দেব। আর চিনির দানাগুলো দেখছেন কত মোটা মোটা। এই চামচটা 4 চামচ চিনি দিচ্ছি। আম আর চিনিটাকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আমার চিনিটাকে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছে, এইরকম ভাবে পেস্টটা হয়েছে। একটা এরকম ছাঁকনি নিয়েছি, এবার ছাঁকনির মধ্যে এটা দিয়ে দেব। যে সকল বন্ধুদের বাড়িতে মিক্সি নেই তারা কিভাবে পেস্টটা বানাবে, প্রথমে যে পাকা আমটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, ওই পাকা আমটাকে ছাড়িয়ে নিয়ে পুরো একটা জায়গার মধ্যে নিয়ে হাত দিয়ে এভাবে চটকে চটকে নেবেন অল্প একটু জল দিয়ে, তাহলে দেখবেন আমের পুরো লিকুইডটা বেরিয়ে আসবে। আর তারপর এরকম একটা ছাঁকনির মধ্যে ঠিক এইভাবে ছেঁকে দেবেন, তাহলে দেখবেন এরকম একটা পেস্ট আপনারা পেয়ে যাবেন। আমি হিমসাগর আম নিয়েছিলাম, দেখুন আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম, কোনো রকম কোনো ছিবড়ে বা সেই চোঁচের মতো যেগুলো থাকে কিচ্ছু নেই। আপনারা যদি অন্য আম নিয়ে থাকেন তাহলে কিন্তু এরকম ছাঁকনিতে কিন্তু একটু ছেঁকে নিলে ওই ছিবড়েগুলো আটকে যাবে, যদি তার মধ্যে ছিবড়ে থেকে থাকে। একটা ডাল খাটা দিয়ে এইভাবে একটুখানি ঘেঁটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 200 গ্রাম টক দই, দেব 2 চামচ পাউডার দুধ, আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। সব বরফ এমনিতে গরমে সব গলে যাচ্ছে, দেখ না, নিয়ে এলাম আর তাড়াতাড়ি করে গলে যাচ্ছে, ছোট ছোট কিউব গুলো তাড়াতাড়ি গলে যাচ্ছে। দেখ বাবু লস্যিটা কেমন হয়েছে, হেভি হচ্ছে, তুই পাবি না, আমি 2 গ্লাস খাবো, তোকে দেয়া হবে না, তুই সব বরফ গুলোকে মেখে নিচ্ছিস মুখমা, আরে না দেখো মন কাঁপতে হবে। খুব ভালো করে সব মিশিয়ে নিয়েছি, আর এই দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে, একদম ঘন ঘন গাঢ় ঘন মতো হবে, এরকম ঘন হবে। এবার লস্যিটা একটুখানি সাজিয়ে দেব, ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। প্রথমে যে আমটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আর এইরকম ভাবে একটুখানি আমি মেখে রেখে দিয়েছিলাম, তো সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা একটু এই ছাঁকনি দিয়ে একটুখানি ছেঁকে নেব। ছাঁকনি করে ছেঁকে নেওয়ার পর দেখুন কতটা স্মুথ হয়েছে, আর ঘনত্বটা দেখুন, কাঁচা পাকা আমের পাল্প বা লিকুইড যাই বলেন সেটা আমার তৈরি হয়ে গেছে। আর এই জিনিসটা আমি বলছিলাম যে এটা আপনারা 3 মাস পর্যন্ত ফ্রিজেতে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটা কাঁচের জারকে ভালো করে গরম জলের মধ্যে ধুয়ে রোদে শুকিয়ে সেটার মধ্যে ভরে ভালো করে টাইট করে মুখটা বন্ধ করে সেটা যদি ফ্রিজের মধ্যে 3-4 মাস রেখে দেন তো একদম সম্পূর্ণ ভালো থাকবে। তবে খুব বেশি ওই বারবার খোলা পড়া করলে হবে না, মাঝে মাঝে যখন খেতে ইচ্ছা করবে একটু করে বের করে নেবেন, নিয়ে তারপরে বাকি কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেবো। আর এই লিকুইডটা দিয়ে আপনারা লস্যিটাও বানাতে পারবেন। আমি একেবারে ডাইরেক্ট আজকে একদম ডাইরেক্ট পাকা আমের যে লস্যিটা বানালাম সেটাকে সিদ্ধ করিনি, আর এটাকে যেহেতু ফ্রিজে রাখার জন্য আমি আপনাদের দেখাচ্ছি সেহেতু এটাকে সিদ্ধ করলাম কাঁচা পাকা আমেরটা, আর যেটা শুধু পাকা আমের লস্যিটা বানিয়েছি সেটা আমি সিদ্ধ করিনি, একদম ডাইরেক্ট পাকা আমের দেখিয়েছি। আর এটা দিয়ে লস্যিও বানাতে পারবেন আর ওই
ফুটিটাও বানাতে পারবেন। এখন আমি ফুটিটা বানাবো, তো এতটা আমার লাগবে না, আমি মানে যতটা লাগবে নিচ্ছি, বাকিটা আমিও রেখে দেব পরে পরে খাওয়ার জন্য বাড়িতে। দু গ্লাস বানাবো সেই মতো আমি নিয়ে নিয়েছি। বাড়িতে মিক্সি না থাকলে আমি যেরকম ছাঁকনি করে দেখালাম ঠিক ওইভাবে করবেন, এরকম স্মুথ তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে আর কিছু লাগবে না, শুধু দেব হচ্ছে দুটো জিনিস, এক হচ্ছে বরফ আর জল। এটা পুরো ফ্রিজে ঠান্ডা জল, মানে যে বরফটা নিয়েছিলাম সেটাই গলে পুরো জল হয়ে গেছে, আর কিছু বরফ এখানে আছে। এই বরফের জলটাই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। ফ্রুটি বা মাজা ম্যাঙ্গো যেগুলো আমরা দোকান থেকে কিনে খাই, তার যে ঘনত্বটা ঠিক আমি সেই রকম ঘনত্বটা রেখেছি, খাওয়ার সময় যেন দোকানের মতো ফিলটা হয়। আর আমি একটুখানি টেস্ট করে দেখলাম তো একেবারে দোকানের মতো। এবার এটা শুধু কিছুক্ষণ ফ্রিজে রেখে দেওয়া, ব্যাস, তাহলেই আর মানে দোকানে যাবে না বাচ্চারা, বাড়িতেই খাবে। এর মধ্যে শুধু একটা জিনিস দেবো, দু চার ফোঁটা লেবু রস। দু গ্লাস লস্যি আর দু গ্লাস মাজা বা ফুটি যাই বলুন, তোমার বানানো হয়ে গেছে। একদম পরপর চারটে গ্লাস আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা বোতল নিয়েছি মাজা, তো কিছুদিন আগে এটা আমাদের বাড়িতে মানে বর্ণিতাই খেয়েছিল, ওর বাবার কাছে খুব বায়না করেছিল, তো বাবা কিনে দিয়েছিল, খেয়েছিল। বোতলটা ছিল, এখন এর মধ্যে আমি ভরবো যাতে কিছুটা দোকানের মতো ফিল হয়। আর এটাই থাম্বনেলে আপনারা দেখতে পাবেন। কয়রে আরে দেখ বাবু, তোর জন্য মাজা তৈরি করেছি, মাজা ফুটি সবসময় বাবার কাছে বায়না করে, দোকান থেকে কিনে দাও কিনে দাও, আর দোকান থেকে চাইবি না, ঠিক আছে? দেখ পছন্দ হয়েছে, কত টাকা দাম আছে রে? 20 টাকা। 20 টাকা আবার আমাকে দিবি, ঠিক আছে? ভাড়ে জমাচ্ছি, তোমাকে দিয়ে দেবো, চিন্তা নেই, আগে খাই। আরে এইটা দাঁড়া, এটা থাম্বনেল দেবে তো, তুই এক গ্লাসে খাই, দেখ একই জিনিস বানানো আছে, ওটা খেয়ে বল কেমন হয়েছে। দেখ তুই আর দোকানে যাবি না, আমি তোমাকে বলছি। তাই তাহলে আর একটুখানি ঠান্ডা করে দিতে হবে ফ্রিজে রেখে, দোকানদারকে না দিয়ে এবার থেকে আমাকে 20 টাকা দিবি তোর বাবার কাছ থেকে নিয়ে, ঠিক আছে? 20 টাকা কি 30 টাকা দেবো? তাই বাপরে, আমাদের মতো সব ছোট বন্ধুদেরকে বলছি, তোমরা তোমাদের মাকে বলবে এইরকম বানিয়ে দিতে, খুব ভালো খেতে হবে। দোকান থেকে যে মাজা বা ফুটিগুলো আমরা কিনে খাই সেইগুলো না অনেক রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ দেওয়া থাকে, তার কারণ হচ্ছে ওগুলোকে অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য কোম্পানিদের এগুলো ব্যবহার করতে হয়। কিন্তু বাড়িতে যদি আমরা এইভাবে তৈরি করি কোনো রকম কেমিক্যাল প্রিজারভেটিভ ছাড়া, এটা হেলথের পক্ষেও ভালো, এবং যখনই মন চাইবে এইভাবে যদি একটুখানি ওই রকম পাল্প বা লিকুইড বাড়িতে তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন একটুখানি ঠান্ডা জল দিয়ে, ওরা হচ্ছে বেশ মজা করে খাবে, তাহলে দোকান থেকে কিনে দেওয়ার বায়না করবে না, তাতে শরীরটাও ভালো থাকবে। মা ওই চেরি ফল দিয়ে ওটা কি আমাকে দাও? ওটা তো আমলসি, ধরো এবার এটাকে টেস্ট করো। গরম একটু মাজলাম, লস্যিটাও হেভি হয়েছে। হ্যাঁ টক দই তো তোর আবার খুব ভালো লাগে, সেই জন্য আরো ভালো লাগছে। বর্ণিতা আবার মিষ্টি দই খায় না, টক দই ভীষণ পছন্দ করে।